নমস্কার বন্ধুরা, সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এটা আমাদের বাড়ির পোষা বিড়াল। তো কেমন করে ঘুমোচ্ছে দেখুন। ও বাবু, ঘুম ভাঙাও, ঘুম ভাঙাও। ঘুম ভাঙছে না? ঘুম ভাঙাও। কি হলো তোমার? ঘুম ভাঙাও। ঘুম ভাঙবে না? ঘুম ভাঙবে না? আবার ঘুম যায়, আবার ঘুমায়। বাবু ঘুম যায়, আবার ঘুম যায়, আর ঘুম যায়। ব্যথা তুলে হ্যাঁ তেলে না সোনা ঘুমায়। এবার ওদিকে দেখাও, ওদিকে ছবি দিলে এখানে মাথাতে মাসিমার মাথা দিচ্ছ। আরাম দাদা একটু ভালো করে মাথা দিন। এনে সবাই ঘুমা, ঘন ঘুমায়। তাই কেড়ে কি করছে? আবার ঘুম, ওরা ঘুমে ঘুমায়। আর এক মোবাইল দেখবি না? আবার এখানে কামড়াচ্ছে। বিড়াল আমার সোনু বিড়াল, এর নাম বুড়ো।